আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো বন্ধুরা, আমার সামনে একটি ফোনের সেকেন্ড পিসিবি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা রিয়েলমি ফোনের। তো বন্ধুরা, ফোনটার প্রবলেম হচ্ছে ফোনটা চার্জ হচ্ছে না, মানে এর চার্জার পিনটা অকেজো হয়ে গিয়েছে, মানে চার্জার পিনটা দিয়ে চার্জ হচ্ছে না, ফোন রানিং আছে। তো কাস্টমার যেটা বলেছে এটা হচ্ছে বিদ্যুৎ চমকার ফলে এর যে চার্জার পিনটা সেটা আর কাজ করছে না, মানে বজ্রপাতের সময় ফোনটা চার্জে লাগানো ছিল, তারপর থেকে আর কিন্তু ফোনটা রানিং থাকা সত্ত্বেও আর চার্জার পিন দিয়ে চার্জ হচ্ছে না। তো বন্ধুরা, আমি মূলত ওই ব্যাপার নিয়ে এই ভিডিও তৈরি করছি না। এইটা হচ্ছে আমরা কিভাবে যদি হট ইয়ার গান ছাড়া এই চার্জার পিনগুলো রিপ্লেস করব। তো বন্ধুরা, যারা নতুন টেকনিশিয়ান তারা নিশ্চয়ই জানেন, আমরা এই চার্জার পিন হট ইয়ার গান দিয়ে উঠাতে গিয়ে অনেক সময় এখানে যতগুলো কম্পোনেন্ট আছে দেখুন, এই যে অ্যান্টেনা সেকশন আছে, মাউথ স্পিকার আছে, এই পাশে দেখুন কয়েকটা অ্যান্টেনা আছে যেটা স্পিকারের কাজ করে। তো এগুলো হিট দেওয়ার ফলে হিটের তাপমাত্রা কম বেশি হওয়ার কারণে আমরা ড্যামেজ করে ফেলি। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব হচ্ছে হট ইয়ার গান ছাড়া আপনারা কিভাবে এই চার্জার পিনটা ওঠাবেন প্লাস বসাবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। তো বন্ধুরা, এইটাকে আমি ওঠানোর জন্য প্রথমে যেটা করছি সেটা হচ্ছে দেখুন, আমি পিসিবি স্ট্যান্ডে এটাকে আটক করে নিলাম, সেকেন্ড পিসিবিটাকে ফোনের, এটাকে আমি পিসিবি স্ট্যান্ডে আটক করে নিলাম। লক্ষ্য করে দেখুন এইখানে যে মাউথ স্পিকারটা আছে এটা একবারে খুবই নিকটে এই চার্জার পিনটার, যে কারণে এখানে যদি আমাদের কোনো রকম যে পেস্টটা দিয়ে আমরা হিট দিয়ে উঠাবো সেই পেস্টটাও যদি এখানে পড়ে তখন কিন্তু এই মাউথ স্পিকার ড্যামেজ হতে পারে, এখানে অ্যান্টেনা ড্যামেজ হতে পারে, প্লাস হচ্ছে এখানে দেখুন অ্যান্টেনার যে ইয়াটা আছে ওইটাও কিন্তু ড্যামেজ হতে পারে। তো সেজন্যে আমি যেটা করব, সেফলি যাতে ওঠানো যায় সেই ট্রিক্সটা আজকে দেখাবো আপনাদেরকে। আশা করছি এই ট্রিক্সটা দেখার পর থেকে আপনার আর যদিও কোনো দিন আপনারা এইভাবে ড্যামেজের শিকার হয়ে থাকেন বা জরিমানা দিয়ে থাকেন, দেখা যাচ্ছে চার্জার পিন চেঞ্জ করতে গিয়ে মাউথ স্পিকার কাজ করে না, তখন চার্জার পিন সেকেন্ড পিসিবিটা আপনারা কিনে এনে লাগিয়ে দেন, সেক্ষেত্রে আপনার ভর্তুকি যায়। তো আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি যে এটা কিভাবে ওঠাবেন। তার জন্য যেটা করবেন বন্ধুরা, এখানে দেখুন আমি একটু পেস্ট দিয়ে নিলাম, যে পেস্ট ইউজ করেন অবশ্যই ভালো মানের পেস্ট ইউজ করাটা বেটার। তো আমি এটাকে এখানে দিয়ে আয়রন দিয়ে এটাকে আমি গলিয়ে নিচ্ছি যাতে এই পিনটার আশেপাশে থেকে যায়। প্লাস হচ্ছে লেগগুলো যে আছে আমাদের চার্জার পিনের লেগগুলো, এই লেগগুলোতে আমি ভালোভাবে ইয়া করে নিচ্ছি যাতে করে আমাদের লেগগুলো একটু নরম হয়ে যায়। তো বন্ধুরা, এই পেস্ট দেওয়ার পর আপনি যেই কাজটা করবেন সেটা হচ্ছে আপনি রাং নেবেন, আপনার কাছে যে ধরনের রাং আছে একটু ভালো মানের রাংটা দিয়ে একটু বেশি করে গলিয়ে নেবেন, বিশেষ করে লেগগুলো যে পাশে আছে এই লেগগুলোর পাশাপাশি একটু বেশি করে রাং দেওয়ার চেষ্টা করবেন। এদিকে যে লাইনগুলো আছে ডাটা প্লাস মাইনাস চার্জের লাইনের যে সেকশনটা, এইখানেও রাং দিয়ে দিবেন। তো এইভাবে ভালো করে আপনারা যদি এই রাংটা দিয়ে একটু বেশি করে দিয়ে যখন আপনি হালকা করে চিপে ধরবেন, এখানে কোনো রকম জোরে প্রেসার করা যাবে না, হালকা করে একটু ঘষবেন, মানে আয়রনটাকে একটু চিপে ধরে যাতে করে এটা গলে, চারপাশে গলে। বন্ধুরা, যেটা আপনি দেখতে হবে, আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটা হলো যে যাতে জোরে প্রেসার না পড়ে, প্লাস হচ্ছে যে পাশে গলেছে ওই পাশ থেকে অন্য পাশে একটু ধরার চেষ্টা করবেন। দেখুন আমার এক পাশে কিন্তু উঠে গেল, এখন আমি আয়রনটাকে অন্য পাশে নিয়ে গেলাম, হালকা করে প্রেসার দিয়ে অন্য পাশে নিয়ে গেলাম যাতে অন্য পাশে ওঠে। প্লাস হচ্ছে এবার যেটা করছি, একবারে যে চার্জিং যে লাইন সেকশনটা ওইখানে একটু আগিয়ে ধরলাম। তো ধরার পর বন্ধুরা আমি একটু ঘুরিয়ে নেওয়ার পর এইখানে লাইন সেকশনগুলোতে একটু সাবধানে করতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু আমাদের চার্জার পিনটা তুলতে সক্ষম হয়েছি। তো দেখুন বন্ধুরা,
সফলভাবে উঠে গিয়েছে চার্জার পিনটা, কোনো রকম কম্পোনেন্ট ড্যামেজ হয়েছে হওয়ার কোনো চান্স নাই এখানে। তো এই যে দেখুন, আমি যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখুন এখানে কোনো কম্পোনেন্ট বা কোনো লাইন মিস হয়নি। আমি একটু ক্লিন করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেখুন, এখানে কোনো রকম কোনো লাইন মিসিং হয়নি, কোনো কিছু ড্যামেজও হয়নি। দেখুন এখানে আমার যে অ্যান্টেনা, মাউথ স্পিকার প্রত্যেকটাই একবারে কোনো রকম ক্ষতিগ্রস্ত হয়নি।